রাজধানীতে জমে থাকা বৃষ্টির পানিতে বিদ্যুৎ স্পৃষ্টে পৃথক স্থানে ৩ জনের মৃত্যু হয়েছে। শুক্রবার রাজধানীর পল্লবী ও কোতোয়ালি থানার সিএমএম আদালতের পাশে এসব দুর্ঘটনা ঘটে। এ ঘটনায় মারা যাওয়া ব্যক্তিরা হলেন মোহাম্মদ আলাউদ্দিন, মোহাম্মদ রাসেল এবং মোহাম্মদ আয়ুব আলী। এর মধ্যে শুক্রবার দুপুরে পল্লবীর আজিজ মার্কেটের পাশে আসবাব কারখানায় বিদ্যুৎ স্পৃষ্টে মারা যান মোহাম্মদ আলাউদ্দিন ও মোহাম্মদ রাসেল। তারা দুজনই আসবাব কারখানায় মিস্ত্রি হিসেবে কাজ করতেন। অচেতন অবস্থায় তাদের উদ্ধার করে কুর্মিটোলা জেনারেল হাসপাতালের জরুরি বিভাগে নিয়ে এলে চিকিৎসাধীন অবস্থায় দুজনের মৃত্যু হয়। এদিকে ঢাকার সিএমএম আদালতের পাশে আগরবাতি গলিতে জমে থাকা বৃষ্টির পানিতে বিদ্যুৎ স্পৃষ্টে মারা যান মোহাম্মদ আয়ুব আলী। শুক্রবার রাতে এই দুর্ঘটনা ঘটে।